জানি না অভাব ঠিক কোথায়। কোনো কিছুরই তো কমতি নেই। ভরপুর জীবনের রণরক্ত সফলতা, লবণাক্ত ক্লেশ, ক্লান্তি, প্রাপ্তি অপ্রাপ্তি সবই আছে নিক্তি মেপে। অলৌকিক আনন্দের ভার বিধাতা যাহারে দেন, তার বক্ষে বেদনা অপার। তার নিত্য জাগরণ, অগ্নিসম দেবতার দান, ঊর্ধ্ব শিখা জালি অহরাত্র দগ্ধ করে প্রাণ। জানি না অভাব ঠিক কোথায়, তবু দিনান্তের যাপন শেষে নীড়গামী পাখির চোখের উদ্বেগ অনিশ্চয়তার মেঘ হয়ে ঘনিয়ে আসে যখন, তখনই শব্দের স্রোত এসে বেদনার মালা হয়ে জড়িয়ে ধরে শ্রান্ত শরীর। রবি ঠাকুর, তোমার কবিতাগুলি গানের মালা হয়ে রাতের তারার আলোর মতো বিষাদের বাষ্প দিয়ে মুছিয়ে দেয় ক্লেদ, ক্লান্তি ও গ্লানি। অপার বেদনা ভরা অলৌকিক আনন্দের ভারে নুব্জ হয়ে আসে তনু মন। মধ্যরাতের শূন্যতায় পাত্রখানি ভরে যায় আগামী ভোরের সম্ভাবনায়। জানালার এক কোণে গিয়ে দাঁড়াই, তরল মুহূর্তরা ছুটে থাকে শরীর। রাতের অশরীরী বাতাস স্পর্শ করে যায় ঠোঁট, অবিন্যস্ত চুল উড়ে যায় হাওয়ায়। দূরে বটগাছের আকুলি বিকুলি পাতার ফাঁকে পূর্ণিমার চাঁদের অংশ দেখা যায়। পাতা নড়ে, চাঁদও সরে ক্ষণে ক্ষণে। এক ফালি জ্যোৎস্নার আলো গরাদের ফাঁক দিয়ে ঘরের মেঝে স্পর্শ করেছে। অন্তরের অন্ধকারে চেতনায় রং লাগে, চুনি পান্নারা রাঙা হয়ে ওঠে। অনন্ত আলোর প্রদীপ জ্বলে ওঠে। অপাবৃত, আপনাকে প্রকাশ করো, বলছে অপাবৃত, আপনাকে প্রকাশ করো, পথ খুঁজে নাও। দুঃখ ভারাক্রান্ত জীবনের বেদন তোমার স্পর্শে উজ্জীবিত হয়ে উঠতে চায়। মধ্যরাতের স্তব্ধতায় ভারী ভারী রাগ রাগিনীরা আনাগোনা শুরু করেছে মর্তের মাটিতে। ওরা আসে, রোজই আসে। তোমার আশ্চর্য জাদুর ছোঁয়ায় কালোয়াতি গানের বেড়া টপকে সেসব গান রবি ঠাকুরের গান হয়ে ভেসে আসে। পেলব সুরগুলি শব্দের পালকে সজ্জিত হয়ে এই কাঙালের কণ্ঠনালীতে ভিড় করে অবিরাম। তোমার সুরের মায়াজাল আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে দগ্ধ দীর্ণ কাঙালটিকে ঘনিষ্ঠ বন্ধুর মতো। এত কাছে, এত কাছে, তবু মনে হয় তোমাকে ছুঁতে পারি না। তোমার অজস্র কবিতা গান আমার ক্ষতের উপর ময়ূর জলের প্রলেপ দিয়ে যায়।